প্রিয় শিক্ষার্থীরা, আজকে আলোচনা করব 9.1 এর 6 এর ক। প্রমাণ করো যে 1/sec² + 1/cos² = 1। তাহলে এই পক্ষ সমান সমান এই পক্ষ, এটা হলো কি বাম পক্ষ, এটা হলো কি ডান পক্ষ। বাম পক্ষ সমান সমান ডান পক্ষ প্রমাণ করব। তাহলে লিখি বাম পক্ষ, লেফট হ্যান্ড সাইড, লেফট হ্যান্ড সাইড। লেফট হ্যান্ড সাইড কি বললো? 1/sec² + 1/cos²। 1/sec² plus 1/cos²। ওকে, আচ্ছা। 1/sec² একটা সূত্র আছে, 1/sec² = 1/cos²। 1/cos², sec² = 1/cos²। এখানে sec² একটা সূত্র হলো কি 1/cos²। 1/cos² প্লাস এখানে 1, এখানে cos² একটা সূত্র আছে, cos² = কি হবে 1/sin²। আবার sin² = 1/cos²। sec² = 1/cos², cos² = 1/sec², tan² = 1/cot², cot² = 1/tan²। তাহলে cos² হবে কি 1/sin²। sin²। তাহলে এখানে 1/cos², এখানে একটা ভাগ আছে, এখানে একটা ভাগ আছে, এখানে একটা ভাগ ভ্যানিশ করে দিব। তাহলে এখানে 1, এই ভাগ চিহ্নটা যদি আমি গুণ চিহ্ন বানাই দিই, লব জায়গা হর, হর জায়গা লব, মাঝখানে একটা ভাগ চিহ্ন, এখানে একটা ভাগ চিহ্ন, একটা অঙ্কতে এখানে দুইটা ভাগ রাখা যাবে না। তাহলে একটা ভাগ আমি কি ভ্যানিশ করে দিব, ক্যান্সেল করে দেব। তাহলে একটা ভাগ ক্যান্সেল করলে ভাগ চিহ্নটা যদি আমি গুণ চিহ্ন বানিয়ে দেই, তাহলে লব জায়গা হরে, হর জায়গা লবে। তাহলে এখানে উপরে থাকে লব, নিচে থাকে হর। এখানে হর আছে cos², তাহলে লবে যাবে গা cos²। cos² লব যাবে গা নিচে 1। এই যে মাঝখানে এখানে প্লাস, এখানে প্লাস বসিয়ে দিলাম। তাহলে আবার অনুরূপ এই ভাগ চিহ্নকে গুণ চিহ্ন বানিয়ে দিব। তাহলে 1, ভাগ চিহ্নের যখন আমি গুণ চিহ্ন বানাবো তখন হর জায়গা লবে, লব জায়গা হরে। তাহলে হর লবে যাবে গা sin² বাই লব যাবে গা হরে। তাহলে লব এখানে আছে কি 1, হর হয়ে যাবে। আচ্ছা, এখন 1 1 ক্যান্সেল, 1 1 ক্যান্সেল, ভাগ হয়ে যায়, ইকুয়াল এখানে কি আছে cos² প্লাস sin²। আমি একটু সাজিয়ে লিখি, প্রথমে লিখি sin² প্লাস cos², জাস্ট সাজালাম, প্লাসের ক্ষেত্রে সাজানো যায়, কোনো সমস্যা নাই। আমরা আরেকটা সূত্র জানি যে sin² প্লাস cos², sin² θ প্লাস cos² θ = 1। sin² প্লাস cos² θ = 1। তাহলে এখানে আমি বাম পক্ষ সমান সমান ডান পক্ষ 1 পেয়েছি, ইকুয়াল রাইট হ্যান্ড সাইড। রাইট হ্যান্ড সাইড এখানে লাস্টে লিখে দিবা সবাই। অতএব লেফট হ্যান্ড সাইড ইকুয়াল রাইট হ্যান্ড সাইড। যেহেতু এখানে বলো প্রমাণ করো, যে প্রমাণ করতে বলে কি প্রুফড, আর দেখানো হলে শুড, তাহলে আমি প্রুফ লিখে দেই, PROVED। আশা করি সবাই বুঝতে পারছো।